এটা ফার্স্ট বাংলাদেশে রিলিজ হয়েছে। স্পয়লার আছে এটা বুঝে যাবেন, এটার সাথে এমন ম্যাচিং করে দেওয়া হয়েছে। যত প্রোডাক্ট আছে সব থেকে আমার এই প্রোডাক্টটাই ভালো লাগছে সবচেয়ে আপডেট। এটা প্যাডিংটা, ও মাই গড, আমার মনে হয় শার্কের থেকেও বেশি কিছু করে ফেলছে, আমার এরকম কিছু একটা মনে হয়। আর এটা হলো 100% অফিশিয়ালি প্রোডাক্ট। এটার সাথে আপনি অফিশিয়ালি 60,000 টাকার অফিশিয়ালি ইন্স্যুরেন্স পাবেন। আপনারা জানেন আমরা অফিশিয়াল প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না সঞ্জিদা অটো। যেটা হিউজ কালার, আমি কোনটা থেকে কোনটা দেখাবো? আচ্ছা আমরা একটু ভিউটা ভিতর থেকে দেখাই। ভিতর থেকে যদি দেখেন আপনি এই দেখেন আমি ক্যামেরাটা দিয়ে দেখাচ্ছি। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আর ঈদের পরে কিন্তু সঞ্জিদা অটোর এই প্রথম একটি ব্লগ নিয়ে আসলাম, কেননা অনেকগুলো আপগ্রেড কালেকশন চলে আসছে হেলমেটের। আপনারা পেয়ে যাচ্ছেন এসএমকে, তারপরে সোম্যানের এবং জেএসবির আপগ্রেড কিছু কালেকশন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কেননা বলতেছি আপনার একটা হেলমেট দেখার পর আরেকটা হেলমেট মনে হয় আরে এটা থেকে এটা আরো সুন্দর, এটা থেকে এটা আরো সুন্দর, মানে এরকম মনে হয় আপনি কনফিউজ হয়ে যাবেন যে এত সুন্দর কেন। সত্যি সত্যি খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন চলে আসছে। আর এই কালেকশনগুলো আজকে আলোচনা করবো আমাদেরকে সঞ্জিদা অটোর পক্ষ থেকে মিজান ভাই। তো শুধু তাই না, এছাড়া আপনারা সঞ্জিদা অটোর যে কোনো ধরনের এক্সেসরিজগুলো কিন্তু বাইকের এক্সেসরিজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও অবশ্যই না টেনে দেখবেন। তো আপনাদের সুবিধাতে সঞ্জিদা অটোর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর 10-এ আসবেন, মিরপুর 10-এ ফলপট্টির কুরিয়ারের গলিতে সোজা চলে আসবেন এবং প্রথম গলিটার ডান পাশেই কিন্তু সঞ্জিদা অটো। আর যদি আপনার খুঁজে পেতে কষ্ট হয়, আপনারা কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু তারা যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা ঢাকার বাইরের থেকে আপনারা চাচ্ছেন যে এই প্রোডাক্টগুলো রিসিভ করবেন, তাদের সহজ শর্ত ভিডিও থেকে স্ক্রিনশট নেন, আমার স্ক্রিনের নাম্বারে আপনারা পাঠিয়ে দেন আপনার স্ক্রিনশট নেওয়া ছবিটি এবং অর্ডার করতে পারেন খুব সহজেই। আর পৌঁছে যাবে মাত্র একদিনের ভিতরে। তো ভিউয়ার্সরা কথা বাড়াচ্ছি না, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিও শুরু করা যাক দ্রুত। তো ভিউয়ার্সরা যেমনটা বলেছিলাম, আমরা চলে আসছি সঞ্জিদা অটোতে। আর সঞ্জিদা অটোতে আমরা আপডেট প্রোডাক্টের প্রাইস সম্পর্কে জানবো। আমাদেরকে জানাতে সাহায্য করতেছে সঞ্জিদার পক্ষ থেকে মিজান। তো মিজান কেমন আছো? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো মিজান যে প্রোডাক্টগুলো নতুন, যেমন আমি অলরেডি বলে ফেলছি যে এসএমকে, তারপর সোম্যান এবং জেএসবি নতুন এসে পড়ছে, ঠিক না? সবথেকে আপডেট কালেকশন আমাদের কাছে, হিউজ পরিমাণ কালেকশন। আর আমার জানার মধ্যে আজকে সকালে ঢুকছে প্রোডাক্টটা। সকালে ঢুকছে। আপনারা মাত্র ডিসপ্লে করে বাহার ভাইকে নক দিলাম যে বাহার ভাই আসেন আমাদের একটা ভিডিও করব। আর বাহার ভাই মানে কিন্তু আপডেট প্রোডাক্টের কালেকশন নাকি? আচ্ছা ফার্স্টে তোমার হাতে একটা চমৎকার এসএমকে হেলমেট দেখতেছি। এটা হলো এসএমকে T10 মডেল হলো T10। এটা হলো এখানে প্লেস করলে এটা বাইজরটা একটু, আচ্ছা বাইজর লক আছে না? হ্যাঁ বাইজরটা এখানে লক, প্রেস করলে খুলে যাবে। আবার ডাবল বাইজর, হ্যাঁ আবার সান বাইজর আছে, সানবাইজরটা ফ্রি আছে, ওয়াশেবল প্যাডিং। এটা এসএমকে সবথেকে আপডেট মডেল T10। আচ্ছা আমরা একটু দেখাই, এটা নোজ গার্ডটা অনেক সুন্দর। নোজ গার্ড বলতে আপনার এটা প্যাডিংটা দেখেন। আমার এখানে এসএমকে যত প্রোডাক্ট আছে সবথেকে আমার এই প্রোডাক্টটাই ভালো লাগছে সবচেয়ে আপডেট। এটা প্যাডিংটা, এটা আমার মনে হয় শার্কের থেকেও বেশি কিছু করে ফেলছে, আমার এরকম কিছু একটা মনে হয়। যে না রিয়েলি অসাম, কিন্তু রিয়েলি অসাম, সফট, অনেক সফট। হ্যাঁ প্যাডিংটা দেখে আমার অনেকই পার্সোনালি অনেক ভালো লাগছে এসএমকে এর প্রাইসে। আর এটা আসলে আমরা দীর্ঘদিন হেলমেটের ভিডিও করা সত্ত্বেও কিন্তু এই কোয়ালিটির প্রোডাক্টটা খুব কম পাইছি। রিয়েলি আপগ্রেড এবং খুব অসাম করছে। এটা ফার্স্ট বাংলাদেশে রিলিজ হয়েছে। আচ্ছা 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 ডিকোকে। ওকে। আর এটার হলো আপনার স্পয়লারটা দেখেন শেপের সাথে। আচ্ছা ভিউয়ার্স স্পয়লারটা দেখেন, একদম পুরো একটা মানে অনেক বড় স্পয়লার, সাথে যে স্পয়লার আছে এটা বুঝে যাবেন, এটার সাথে এমন ম্যাচিং করে দেওয়া হয়েছে যে এটার সাথে একটা স্পয়লার আছে বোঝা যায় না। আর এটা হলো রিফ্লেক্টিভ কালার, ব্ল্যাক ম্যাট ব্ল্যাক এর সাথে রিফ্লেক্টিভ কালার। আপনি চাইলে যে কোনো বাইকের সাথে এই কালারটা ইউজ করতে পারেন এবং হাইওয়ে রাইডের সময় খুব ভালো চোখে পড়বে জিনিসটা। আপনার খুব সেফটি দিবে এই কালারটা। আপনি এই কালারটা রিফ্লেক্ট করলে আপনার খুব সেফটি দিবে। আর নিয়ন দেয়, কিন্তু নিয়নটা কিন্তু রিফ্লেক্টিভ। এর সাথে আপনি অফিশিয়ালি 60,000 টাকার অফিশিয়ালি ইন্স্যুরেন্স পাবেন। আচ্ছা ভিউয়ার্স আমরা দেখাচ্ছি, দেখেন 60,000 টাকার কিন্তু ইন্স্যুরেন্স পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আর এটা হলো 100% অফিশিয়ালি প্রোডাক্ট। আর আপনারা জানেন আমরা অফিশিয়াল প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না সঞ্জিদা অটো। যে কোনো প্রোডাক্ট আপনারা বলে দিব অরিজিনাল না ডুপ্লিকেট। ওকে, সাথে আমরা পিন বাইজার ফ্রি আছে নাকি? পিন লক 13 ফ্রি পাবেন, পিন লক 13 ফ্রি আছে, ফ্রি ওয়াও এটার সাথে। আর এটা প্রাইসটা পড়বে হলো 9300 টাকা আপনার। 9300 টাকা? জি। এটা হলো ডিকক, এটা হলো ইসি সার্টিফাইড, ইউরোপিয়ান সার্টিফাইড। ইসি সার্টিফাইড। এটার ভিতর যে মানে গ্লাসটা তো বাইজারটা তো আমরা ক্লিন বাইজার পাচ্ছি, এটা কি স্মোক বাইজার বা মার্কারি আছে কিনা? এটা মার্কারি আছে, আপনি এক্সট্রা পারচেজ করতে হবে। ও এক্সট্রা পারচেজ করতে হবে, মানে এটার সাথে নাই। এটাতে আপনার ভালো একটা দিক আছে, এটাতে আপনি ব্লুটুথ কমিউনিকেটর যে কোনো ডিভাইস ভিতরে স্পেস দেওয়া আছে না? স্পেস দেওয়া আছে আলাদা। আচ্ছা ভিতরে স্পেস দেওয়া আছে, আপনি চাইলে প্যাডিং কাটতে হবে না, প্যাডিং কাটতে হবে না, আলাদা স্পেস দেওয়া আছে। আর এটার যদি আপনি আরেকটা গ্রাফিক্স দেখেন এখানে, এই যে ও মাই গড, এটা তো অনেক সুন্দর রে ভাই। জোস কালারগুলা সেম জিনিস সেম প্রোডাক্ট, আপনার কালারটা চেঞ্জ। আমি শুধু কালারটা দেখাচ্ছি। এই দেখেন এটার আপনার ভিউটা ভালো, 360 ভিউ তো। হ্যাঁ ভিউটা ভালো।
আচ্ছা আচ্ছা, অনেক সানভাইজার পাচ্ছেন, ভিউটা অনেক বেশি পাচ্ছে। হ্যাঁ, আপনি যেখান থেকে এসএমকে বা সোমেন বা জিএসবি হেলমেট নেন, আপনি অফিসিয়ালি কার্ড বুঝে নেবেন এবং কি আপনার অথেন্টিক প্রোডাক্ট আপনি 1 বছর অফিসিয়ালি গ্যারান্টি নিয়ে যাবেন। ও মাই গড। আর কিছু কিছু জায়গা আছে ডুপ্লিকেটও হতে পারে, আপনি অথেন্টিক প্রোডাক্টটা আপনি বাছাই করে নেবেন। আচ্ছা, একটু সাইড ভিউটা দেখি, অনেক সুন্দর। এই যে সাইড ভিউ। মিজান ভাই একটু পরে দেখাও না ভাই। আচ্ছা, আমি পরে দেখাচ্ছি, কারণ আমার মন চাচ্ছে একটু পরে দেখালে লুকটা কেমন আসে অ্যাকচুয়ালি। ও মাই গড, ভিউয়ার্স অসাম একটা লুক আসছে, থ্যাংক ইউ। আর এটার ভালো দিক হলো ইয়ার ভেন্টিলেশন। এটা ইয়ার ভেন্টিলেশন অনেক ভালো। নদী ইয়ার ভেন্টিলেশন বলেন, হেড ইয়ার ভেন্টিলেশন, হ্যাঁ অনেক বড়, হ্যাঁ অনেক বড় ভেন্টিলেশন। হেড ইয়ার ভেন্টিলেশন, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো হেড ইয়ার ভেন্টিলেশন। ওকে ওকে ওকে। এটার আরেকটা কালার যদি আমরা যাই, আচ্ছা আরেকটা কালার মনে হয় উপরে নাকি? হ্যাঁ। আচ্ছা, এটাও তো একটাতে একটা কম সুন্দর না, আমি ভাবছিলাম এটা থেকে এটা সুন্দর, এটা থেকে এটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, এগুলার কালারগুলো অনেক জোস। এটা আবার হোয়াইট কালার ইয়ার ভেন্টিলেশনটা। ওয়াও, এগুলার ডিজাইনটা সবথেকে আনকমন, ইউনিক করছে। হ্যাঁ জি, এই যে সানভাইজার আছে, আপনার লক। আর এটার ভালো দিক হলো এটা হেলমেটটা নতুন আসছে, আর এটা যে কোনো প্রোডাক্ট আপনার লক বলেন, গ্লাস বলেন, যে কোনো কিছু আমাদের কাছে अवेलेबल পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার বাকি প্রোডাক্ট অ্যাকসেসরিজটা अवेलेबल পাওয়া যাবে। পাবেন। আর আপনি চাইলে এটাতে ব্লুটুথ কমিউনিকেটর যে কোনো প্রোডাক্ট আপনি লাগাইতে পারবেন, সবকিছু আমাদের কাছে अवेलेबल। ক্যামেরা চাইলে ক্যামেরা আছে, ক্যামেরা ইউজ করতে পারবেন। প্রাইস তো একই নাকি? হ্যাঁ, 9300 টাকা। তো ভিউয়ার্স, গ্রাফিক্সটা আমরা একটু আপনাদের সুন্দর করে দেখাচ্ছি। হ্যাঁ, অসাম, গ্রাফিক্সগুলো। থ্যাংক ইউ। আমরা এখন টাইফুনে চলে আসছি, এসএমকি মডেল টাইফুন। এটা হলো ওইটার একটু সেকেন্ড মডেল। এটারও সানভাইজার আছে আপনার। এটা কালারটা হলো গ্রে কালার আর নেভি ব্ল্যাক। ও ওয়াও, কালারটা দেখেন অনেক জোস সুন্দর একটা কালার। জোস করছে, স্পয়লারটা সিম্পলের দেখেন, মধ্যে স্মার্ট করছে। স্পয়লারটা দেখেন, জোস একটা স্পয়লার করছে। জি জি জি, জোস একটা কালার। আচ্ছা, আবার এটা নোজিয়ার ভেন্টিলেশন বলেন, হেড ইয়ার ভেন্টিলেশন বলেন, ভালো দিছে অনেকটা। আচ্ছা, এটা কি রে ভাই? এটাও একটা ইয়ার ভেন্টিলেশন। আচ্ছা, এয়ার ভেন্টিলেশন সবগুলাই থাকে আপনার দুইটা। আর এখানে এটা তিনটা হলো দেওয়া আছে, এক্সট্রা একটা দেওয়া আছে, এক্সট্রা দেওয়া আছে না? বেসিক আরেকটা দেওয়া আছে। আর এটা ব্যাগ ইয়ার ভেন্টিলেশন দেখেন, ব্যাগ ইয়ার ভেন্টিলেশনটা খুব সুন্দর, বাতাস বের হবে। আর এটাও ইউরোপিয়ান সার্টিফাই, ইসি সার্টিফাই। আর এটা হলো ইন্ডিয়ান হেলমেট। এসএমকে হলো ইন্ডিয়ান হেলমেট। আর এটার প্যাডিংটা দেখেন, আপনি যদি একটু দেখেন, ডাবল লেয়ার করা আছে। ডাবল লেয়ার দেওয়া আছে। যেহেতু আপনি হেলমেটটা পরবেন, আপনার শার্টের কলার বা অন্য কিছু আপনার ময়লা হবে না। এই যে ডাবল লেয়ার করা আছে, ওয়াশেবল প্যাডিং। সব হেলমেটে ওয়াশেবল প্যাডিং, অনেক সুন্দর প্যাডিং করছে। হ্যাঁ, এসএমকে প্যাডিং। আসলে এসএমকে প্যাডিং কিন্তু সবসময় ডিফারেন্ট। জি, আচ্ছা, আসলে ডিফারেন্ট। আর এসএমকে সোল কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেইন নাই। ওকে, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে এসএমকে এর সোল কোয়ালিটি খারাপ। এসএমকে অলওয়েজ চেষ্টা করে ওদের সোল কোয়ালিটি অনেক ভালো রাখার জন্য। ওকে, আর এটা সোল সাইজ হলো এস সাইজ। আচ্ছা, মানে সাইজ তো পাওয়া যাবে? হ্যাঁ, সাইজ अवेलेबल এস, এম, এক্সেল, ডাবল এক্সেল সব সাইজ আছে। আচ্ছা, এটার প্রাইসটা কত? এটার প্রাইস হলো আপনার 5800 টাকা। 5800 টাকা। হ্যাঁ, এটা হলো টাইফুন ভাই, এটার মধ্যে আর কি কি গ্রাফিক্স আছে দেখান না? এটার মধ্যে 4টা গ্রাফিক্স পাবেন আমার কাছে अवेलेबल। এটা একটু জোকার এডিশন, হ্যাঁ ভেনম টাইপ, ভেনম টাইপের করছে। আচ্ছা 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 আচ্ছা, এটা এসএমকে টাইফুন। আচ্ছা, একটু ভাই আমরা একটু গ্রাফিক্সটা একটু ভালো করে একটু দেখি। আচ্ছা, হ্যাঁ প্লিজ, অনেক অনেক ধন্যবাদ। আর নেক্সট আর কি গ্রাফিক্স আছে? এই আরেকটা গ্রাফিক্স, এটা হলো ম্যাট কালার। ম্যাট কালার যা আছে একটু। এই গ্রাফিক্সটাও খুব সুপার দেখতে আচ্ছা, পাবেন। ওকে ওকে, হ্যাঁ ঘুরে ঘুরে দেখে। ও হ্যাঁ, অনেক এটা সুন্দর। প্যাডিংটা দেখেন, খুব জোস একটা প্যাডিং। ওকে, এই প্রাইজে প্যাডিং খুব সুপার। আরেকটা গ্রাফিক্স মনে বাকি আছে এটা নাকি? প্রাইসও কিন্তু 5800 টাকা। 5800 টাকা। লাস্ট ওয়ান, অনেক সুন্দর একটা গ্রাফিক্স। হ্যাঁ, ব্লু কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্রাফিক্সটা দেখতে পারেন। R15 B4 যেগুলো আসছে ব্লু কালার বা সিলভার, ওগুলোর সাথে ইউজ করতে পারেন। বা সুজুকি আছে ব্লু কালার, যে কোনো গাড়ির সাথে ইউজ করতে পারেন। এটা তো আপনি সানভাইজার পাচ্ছেন, সবকিছুই পাচ্ছেন। ওকে, আর এসএমকে এর এই মডেলটার সাথেও আপনি 40000 টাকা অফিসিয়ালি ইন্স্যুরেন্স পাবেন। 40000 টাকা ইন্স্যুরেন্স পাওয়া যাবে না? এটার সাথে হলো 40000 মানে এই চারটা মডেলের সাথে আমরা 40000 টাকা ইন্স্যুরেন্স পাচ্ছি। আচ্ছা, আর এটার সাথে ওইটার সাথে হলো স্পিন লকটা হলো এক্সট্রা ফ্রি। আর এটার সাথে হলো ইনস্টল করা আছে, ওটা হলো আমরা লাগাই দিব। আর এটার সাথে ইনস্টল করা, এটা লাগানো আছে অলরেডি নাকি? পিন লকটা দেওয়া আছে। হ্যাঁ, এই ভিউয়ার্স পিন লকটা দেখেন দেওয়াই আছে। হ্যাঁ, 13 কিন্তু এটাও 13টা দেওয়া আছে। এটাও ওয়াশেবল পেটি। ওকে, আর আমরা যদি 2 স্টারে চলে যাই, 2 স্টারে হিউজ কালার, আমি কোনটা থেকে কোনটা দেখাবো, সবগুলোই ভালো লাগে। আচ্ছা, সবগুলো আমরা একটু একটু করে দেখি। হ্যাঁ, এটাও দেখেন, অনেক সুন্দর। এটা 5200 টাকা। 2 স্টারের সব মডেল 5200 টাকা। এগুলো সবগুলো ওয়াশেবল পেডিং, আপনার ইসি সার্টিফাই করা এসএমকে ইন্ডিয়ান হেলমেট। আর এটা তো আপনি ব্লুটুথ কমিউনিকেটর সবকিছু লাগাইতে পারবেন। এটা তো একটা সানভাইজার থাকবে, নরমালি চিল গার্ড, চিল মাউথ, আপনার ওয়াশেবল পেডিং সবকিছুই পাচ্ছেন। সাথে হলো আপনার
একটা চমৎকার রিং ফ্রি আছে, রিং ফ্রি আছে, ফেসবুক অফিসিয়াল পেজের লিংক ফ্রি আছে, সবকিছুই দেওয়া আছে। একটা এসএমকে এর স্টিকার দেওয়া আছে। আর এটার সাথে আপনি পাচ্ছেন হলো পিনলক 13 ফ্রি আর 40,000 টাকা ইন্স্যুরেন্স এটার সাথে। 40,000 টাকা ইন্স্যুরেন্স এটার সাথে ফ্রি আছে না? এটার সাথে 40,000 টাকা ইন্স্যুরেন্স ফ্রি আছে। আছে। তো ভিউয়ার্সরা অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট কেনার সময় কিন্তু যে কিউআর কোড স্ক্যান করে এই কার্ডটি বুঝে নেবেন আপনারা ইন্স্যুরেন্স ব্যাপারটা। এখানে একটা আইমি কোড আছে, ওই কোড দিয়ে আপনার নামে শুধু একটা হেলমেটে ইনস্টল হবে, রেজিস্ট্রেশন হবে, ওইটা দিয়ে একটাই করা যাবে, ওইটা আপনি করে নেবেন। যেটা আপনি পারচেজ করার সময় এটা নিয়ে বুঝে নেবেন। আচ্ছা বাকি গ্রাফিক্সগুলো একটু দেখি। এটা প্রাইস পড়বে 5,200 টাকা। এটার মধ্যে এই একটা গ্রাফিক্স, আচ্ছা এই গ্রাফিক্সটা অনেক সুন্দর করেছে। হ্যাঁ এটা ব্লু কালারের মধ্যে, এটাও জোস একটা কালার। ওকে এই যে দেখেন, এটাও সানভাইজার আছে। এটা পরলে লুকটা আরো সুন্দর আসে। আমি এটা আপনাদের পরে দেখাই। এই যে ওয়াও, এটাও জোস একটা কালার। আর এটা বাইরেটা লাগাই দেখি। আপার ডিপার কিন্তু বাইরে, এই যে সম্পূর্ণ এখানে নিচে খুব ইজি সুইফট। হ্যাঁ একটু বাইরেটা এটা নামায় দেখি এখন। এই হ্যাঁ দেখি সাইড ভিউটা দেখি প্লিজ। হ্যাঁ সুন্দর লাগতেছে জি। আচ্ছা থ্যাংক ইউ। এটাও সুপার একটা হেলমেট। আচ্ছা মানে পরে কমফোর্ট, আপনার প্যাডিং গুলো আপনার তেমন হার্ড না, সফট আছে। প্যাডিং এর কোয়ালিটি আপনার সার্টিফাই, ইসি সার্টিফাই, ইউরোপিয়ান সার্টিফাই, ইসি সার্টিফাই সবসময় ভালো সার্টিফাই। আপনি এই হেলমেটটা দেখতে পারেন, এটা 5,200 টাকা পড়বে। এটার মধ্যে আমি আরেকটা গ্রাফিক্স দেখাই। আমাদের কাছে এত গ্রাফিক্স যে লং ভিডিও হয়ে যাচ্ছে, আপনারা সবাই অপেক্ষা করেন ভালো ভালো কালেকশন দেখতে পারতেন। ওকে আচ্ছা এটা অনেক সুন্দর করছে। হ্যাঁ এটা ম্যাট কালারের মধ্যে, ম্যাটের মধ্যে অনেক স্মার্ট করছে। হ্যাঁ ব্লু হোয়াইটের মধ্যে তো স্মার্ট আছে। আর এই একটা হেলমেটে আপনার ডিভাইস লাগানোর জন্য শোল্ড করা আছে। আচ্ছা আলাদা একটা বাইরে দেওয়া আছে। হ্যাঁ এটা হলো আপনি এটা খুলে ডিভাইস লাগাবেন। আর অন্যান্য হেলমেট হলো বাইরে দিয়ে আপনার প্যাডিং কেটে তারপর লাগাবেন। এই হেলমেটটা হলো এখানে সিস্টেম করা আছে, একদম দেওয়াই আছে, আপনি শুধু খুলে লাগায় ফেলবেন। শুধু খুলে আপনি ডিভাইসটা এখানে বসায় দিবেন। এখান দিয়ে আপনি এলিঙ্গি দিয়ে লাগাবেন, এরকম কোনো সিস্টেমে নেই এটাতে। বুঝতে পারছি। আর এটা তো আপনি 40,000 টাকা অফিশিয়ালি গ্যারান্টি পেয়ে ইন্স্যুরেন্স পেয়ে যাচ্ছেন। আর একটি কালার, এটা হলো স্টারের মধ্যে, এটা হলো হোয়াইট কালার বলা হয় এটাকে। এটা দেখতে পারেন 2 স্টারের স্টার, এটাও দেখতে পারেন। এটা 5,200 টাকা পড়বে। এটা তো সানভাইজার, পিনলক 13, ওয়াশেবল প্যাডিং সবকিছু পেয়ে যাচ্ছে। এটার মধ্যে আমাদের কাছে আরো একটা কালার আছে, এটাও দেখতে পারেন স্টারের ব্ল্যাক না। হ্যাঁ এটা হলো স্টারের ব্ল্যাক কালার, এটাও দেখতে পারেন। এটা তো আপনি 40,000 টাকা ইন্স্যুরেন্স পাচ্ছেন, পিনলক 13 পাচ্ছেন, ওয়াশেবল প্যাডিং সবকিছুই পাচ্ছেন। আমি শুধু কালারগুলো আপনাদের জাস্ট দেখাচ্ছি। আমাদের কাছে একটা রেডের মধ্যে কালার আছে, হোয়াইট রেড, এটাও দেখতে পারেন। এটাও অনেক সুন্দর একটা হেলমেট, এটাও ইউসি সার্টিফাই করা। আসলে বিজন ভাই মানে একটা গ্রাফিক্স থেকে একটা গ্রাফিক্স মানে ফেলে দেওয়ার মতো না, মানে একটা থেকে একটা অন্যরকম সুন্দর। আপনি ভিডিওটা যতই দেখবেন আপনার ততই ভালো লাগবে। আপনি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমাদের কাছে পিছনে কিন্তু আরো সোমেনে অনেক গ্রাফিক্স আছে, অনেক অসাম হেলমেট আপনি করতেছে। আপনি এই ভিডিওটা ফুল দেখেন। এই যে একটা কালার, এটাও 5,200 টাকা, সুপার একটা কালার। আপনার ইয়ার ভেন্টিলেশন বলেন, নোজ ইয়ার ভেন্টিলেশন সবই সুন্দর। জি এটার মধ্যে আরেকটা গ্রাফিক্স আছে, জোকার গ্রাফিক্স, এটা দেখতে পারেন। এটা চিরাচরিত অনেক মানে পরিচিত একটা আগের একটা মডেল, এটা এখন একটু আপডেট করে আসছে। এগুলো হলো আপনার ইবিএস করে আসছে বেসিক্যালি। প্যাডিংটা আপনার মাথা কামাইলে চুল কাবে না, বা মাথা ভিক্টোরিয়া গুলো হয় না, চুল উঠে যাওয়ার যে সম্ভাবনা এগুলো হয় না। এটাই হলো ইবিএস অ্যান্টি ফাঙ্গাস সিস্টেমটা দিয়ে দিয়েছে। আর ইয়ার ভেন্টিলেশন কোয়ালিটি অনেক বেটার করছে, আগে আপডেট করছে আর কি। এটার যদি কালারগুলো দেখাই, এটারই একই মডেল, টুইস্টারে আপনার কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখাচ্ছি জাস্ট। আচ্ছা সবগুলোর প্রাইস তো একই? হ্যাঁ প্রাইস 5,200 টাকা, 5,200 করে। টুইস্টার সাথে 40,000 টাকার ইন্স্যুরেন্স ফ্রি পাচ্ছেন। ফ্রি, এটা আপনি নিজে বুঝে নেবেন। আর কিরিং, এখানে কিছু কাগজপত্র আছে, অফিশিয়ালি কিছু কাগজপত্র আছে, এগুলো বুঝে নেবেন। আর অফিশিয়াল প্রোডাক্ট দেখলেই বোঝা যায়, কারণ অফিশিয়াল প্রোডাক্ট ছাড়া এত কিছু দেওয়া সম্ভব না। আপনার পিনলক, ইন্স্যুরেন্স এত কিছু। আর এসএমকে অফিশিয়ালি সব মাল আমাদের কাছে अवेलेबल থাকবে অবশ্যই সব সময়। আপনি সব সময় এসএমকে যে কোনো প্রোডাক্ট নিলে আমাদেরকে পেজে নক দিবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে নক দিতে পারেন। সম্পূর্ণ ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। এই গ্রাফিক্সটাও দেখতে পারেন, এটাও সুপার একটা গ্রাফিক্স। আচ্ছা এটার সাথে আপনাদের ইয়েলো কালারের মধ্যে একটা গ্রাফিক্স আছে, এটাও দেখতে পারেন। আচ্ছা এই যে হ্যাঁ অনেক সুন্দর একটা গ্রাফিক্স, ব্লু ইয়েলোর মধ্যে। আপনার জিএসএক্স এর যারা চালান ইয়েলো কালার, তারা এটা ইউজ করতে পারেন, ওই গায়ের সাথে অনেক সুন্দর লাগবে। রাইট ইউ। আচ্ছা মিজান ভাই বললেন আপনার শপে তো ঠিকানা দেওয়া আছে, সবাই আসবে। যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছে তারা কিভাবে নিতে পারবে? আমাদের কুরিয়ার সিস্টেম আছে সারা বাংলাদেশ। আপনি যদি আজকে অর্ডার করেন, কালকে এই টাইমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 24 ঘন্টার ভিতরে পৌঁছে দেওয়া হয়। আচ্ছা আপনি এই টাইমে অর্ডার করছেন, কালকে এই টাইমে পেয়ে যাবেন।
আমাদের অর্ডার সিস্টেম হলো এটা 5200 টাকার একটা প্রোডাক্ট, আপনি 700 টাকা অ্যাডভান্স করতে হবে আর 4500 টাকা আপনার কুরিয়ার কন্ডিশনে দেওয়া হবে। আচ্ছা, মানে ওই প্রোডাক্ট নিয়ে পরে টাকা দিতে হবে? হ্যাঁ, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, আপনি অর্ডার করতে হলে ওই নাম্বারে, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, আমাদের অর্ডার করতে পারবেন। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। গ্রাফিক্সের অভাব নাই, রাইট, দেখেন রিয়েলি অসাম, জোস কালার। আমি যদি আরেকটা গ্রাফিক্স দেখাই, এসএমকে আমাদের টুইস্টারে এই পর্যন্তই শেষ, আমরা এখন সোম্যানে যাব। সোম্যান একদম সম্পূর্ণ আপগ্রেড একটা কালেকশন, আপডেট প্রোডাক্ট, সবকিছু নতুন। সাথে আপনি স্মোকি ব্ল্যাক গ্লাস পেয়ে যাচ্ছেন, আপনি এক্সট্রা পারচেজ করা যারা লাগবে না। ব্ল্যাক এর পাগল তাদের জন্য পারচেজ করতে হবে না ব্ল্যাক গ্লাস, আচ্ছা, সাথে আচ্ছা। ফ্রি দেওয়া আছে, আমরা আবার নতুন করে নিয়ে আসছি। ওকে, ডট সার্টিফাই করা, স্পয়লার করা আছে 360। এর সাথে ক্লিন বাজেটটা চাইলে নিতে পারবে? হ্যাঁ, চাইলে ক্লিন বেজন নিতে পারবে, এক্সট্রা পারচেজ করতে হবে। আচ্ছা, আচ্ছা। আর এটা ওয়াশেবল প্যাডিং, চিল গার্ড, চিল মাউথ, আপনি চিল মাউথ বলেন। আপনি এটা সবথেকে ভালো দিক হলো এটার ভিউটা, আপনার ভিউটা দেখেন, অনেক ভালো ভিউ পাবেন আপনি। আচ্ছা, অনেক বড় ভিউ পাওয়া যাবে। হ্যাঁ, আসলে ফুল ফেস এর কিন্তু সাইড ভিউটা কম পাওয়া যায়, এটা বেশি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আর এটাতে আপনি এক্সট্রা সানভাইজারও পাচ্ছেন কিন্তু। ওকে, সানভাইজার পাচ্ছেন, ওয়াশেবল প্যাডিং, এটাতে চাইলে আপনি ব্লুটুথ কমিউনিকেটর যে কোনো প্রোডাক্ট লাগাইতে পারবেন। সো ভিউয়ার্স, আকর্ষণীয় অনেক বাকি, আমরা সো আরেকটা গ্রাফিক্সে চলে যাই, আপনারা শুধু দেখতে থাকেন। আমাদের কাছে ম্যাট একটা গ্রাফিক্স আছে, ওই গ্রাফিক্সটা দেখেন, এটারই ব্ল্যাক ম্যাট, ও সবথেকে ওয়াও, আনকমন। আচ্ছা, আচ্ছা। এটা পাওয়া খুব টাফ, তাও আবার ব্ল্যাক স্মোকি ব্ল্যাক দিয়ে আপনার বাইজরটা। এটাতে কিন্তু আপনি দেখতে পারবেন না এমন না, এটা কিন্তু স্মোকি, রাত্রেবেলা ফুল ক্লিয়ার দেখবেন আপনি। আচ্ছা, আমরা একটু ভিউটা ভিতর থেকে দেখাই। ভিতর থেকে যদি দেখেন আপনি এই ফুল দেখেন, ক্লিয়ার দেখেন, ক্যামেরাটা দিয়ে দেখাচ্ছি একদম আপনি সম্পূর্ণ। ফুল লেখা দেখতে পারবেন বাইরে কি লেখা আছে। ওকে, হ্যাঁ ঠিক আছে, থ্যাংক ইউ। এটা রাত্রেবেলা আরো সুন্দর দেখায়। আচ্ছা, আচ্ছা। আর এটা হলো ম্যাট গ্রাফিক্স, এটাও ইসি ডট সার্টিফাই করা। হেড ইয়ার ভেন্টিলেশন আছে এটাতে দুইটা, এই যে এই যে হেড ইয়ার ভেন্টিলেশন দুইটা আছে, নোজ ইয়ার ভেন্টিলেশন। আপনি এটা ওয়াশেবল প্যাডিং, চাইলে ব্লুটুথ কমিউনিকেটর যে কোনো প্রোডাক্ট এটাতে লাগাইতে পারবে। আর এটাতে আমাদের কাছে আরেকটা মডেল আছে সুজুকি ব্লু, ওটাও দেখেন। এইটা আসলে আমার অনেকক্ষণ ধরে বলতেছিলাম যে ভাই এই গ্রাফিক্সটা দেখান না প্লিজ। মানে হলো সুজুকি ব্লু। আচ্ছা, আমরা পলি করা যাতে মার্কেটটা নষ্ট না হয়ে যায়, ঠিক না? ধুলাবালি রাস্তার পাশে তো ধুলাবালি লাগে এই কারণে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা দেখেন, সাইড ভিউটা দেখেন, অসাম অসাম একটা ভিউ সাইডে। বলার কিছু নেই, আমার বলার মতো কোনো ভাষাই নেই যে এটার মধ্যে বলবো এমন কিছু। হ্যাঁ, এত চাহিদা যে এই হেলমেটটার বলার বাইরে। আমাদের আগের ভিডিওতে এত রেসপন্স ছিল যে এই হেলমেটটা আমরা দিতে পারি না লাস্ট পর্যন্ত। আচ্ছা, এখন তো अवेलेबल আছে, আবার চলে আসছে, আবার চলে আসছে, সাইজ अवेलेबल। তো আবার শেষ হওয়ার আগে তাড়াতাড়ি নিয়ে নেন। হ্যাঁ, আচ্ছা, তাতে আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন। ভাইয়া এটা প্রাইসটা কত? এটার প্রাইস হলো 4800 টাকা, কালোটার প্রাইস হলো 4500 টাকা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে তাদের জন্য সবগুলো 4500 টাকা যাবে। 4500 সব সব একবার যেটা নেন 4500, কালোটা নেন, এটা নেন। আবার এখানে আমাদের কাছে আরেকটা গ্রাফিক্স আছে, এই গ্রাফিক্সটা দেখেন, এটা আরো সুন্দর লাগবে। ওয়াও, রিয়েলি ওয়াও। এটা আবার গোল্ডেন কালার, গোল্ডেন কালার, নাইট ভিশন বলা হয় এটাকে। হ্যাঁ, গোল্ডেন কালার ইয়া দেওয়া হয়েছে, নাইট ভিশন এটা কিন্তু মানে কালারটা দেখেন, আসলে একটা এক্সট্রা লুক আনার জন্য কাজটা করা হয়েছে, স্যার কিছুই না। লুক এন্ড দেন এটা নাইট ভিশন, রাত্রেবেলা অপোজিটে বাসের আলো টাকের আলো আপনার চোখে পড়বে না, যেটা আপনি সরাসরি ওদের সামনে যান, অনেক সময় আপনি ওদের আলোর কারণে আপনি কিছু ফোকাস করতে পারেন না, মানে দেখতে পারেন না। আচ্ছা, এটা সাথে পিন লক ইনস্টল করা যাবে? হ্যাঁ, পিন লক ইনস্টল করা যাবে, ওটা এক্সট্রা পারচেজ করতে হবে। আচ্ছা, আর এটা তো আপনি সানভাইজার পাচ্ছেন, ডট সার্টিফাই করা, স্পয়লার করা আছে, আপনি চাইলে ব্লুটুথও লাগাইতে পারেন। আচ্ছা, আচ্ছা। আর এটার প্রাইসও আমরা রাখছি 4500 টাকা, শুধু বাহার ব্লগস এর মধ্যে স্পেশাল ডিসকাউন্ট। আচ্ছা, আর এটার মধ্যে যদি আপনি আরেকটা গ্রাফিক্স দেখেন, স্নেক গোল্ড। ও মাই গড, রিয়েলি রিয়েলি জন্য স্নেক গোল্ড আমারও এটা অনেক ভালো লাগে। জোস জোস, স্নেক গোল্ড, স্নেকের ছবি দেওয়া আছে, রিয়েলি রিয়েলি জোস একটা কালার স্নেক গোল্ড। এটা তো ইয়ার ভেন্টিলেশন দেওয়া আছে, সবকিছুই আজুজুল দেওয়া আছে। এটা প্রাইসও পড়বে 4500 টাকা। আচ্ছা, আচ্ছা। আর আমরা যদি এটার মধ্যে আরেকটা গ্রাফিক্সে যাই, এটা তো সবথেকে প্রিমিয়াম কালেকশন। স্পয়লারটা দেখেন, জোস স্পয়লার। ওয়াও, স্পয়লারের জন্য এই হেলমেটটার লুকটা কি লাগে দেখেন একটু, রিয়েলি অসাম, রিয়েলি রিয়েলি। এটার স্পয়লার দেওয়া আছে 9/11। আচ্ছা, সবথেকে ভালো স্পয়লারটা ফাইবারের, এটা ভাঙবে না পড়লো। আর এটা হলো ডট সার্টিফাই করা, এটা আপনার 1550 গ্রাম অনলি মাইনাস। ওকে। আর এটা হলো আপনার ইন্ডিয়ান হেলমেট, এটা শোল সাইজ হলো আপনার এম সাইজ। এটার প্রাইস পড়বে হলো আপনার 5300 টাকা। 5300 টাকায় মাত্র 5300 টাকার মধ্যে আপনি ওয়াশেবল প্যাডিং চাইলে, প্যাডিংটাও কিন্তু অনেক সুন্দর করছে। হ্যাঁ, সুপার একটা প্যাডিং। আর এটাতে আপনার রিফ্লেক্টিভ দেওয়া আছে। আচ্ছা, আচ্ছা। আর আপনার চিল গার্ড, চিল মাউথ,
এরপরে আপনার ইয়ার ভেন্টিলেশন, সানভাইজর সবকিছুই পাচ্ছেন, পিন লক পাচ্ছেন, সবকিছুই আছে। এটাতে আপনি পিন লকের সিস্টেমও দেওয়া আছে, আপনি জাস্ট পিন লকটা কিনে পারচেজ করে লাগাইতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভাইজরটা সিজো করতে হবে না। ওকে। আর এটার মধ্যে আপনার দুইটা গ্রাফিক্স अवेलेबल পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আমরা যদি দেখে এটা রেড এর মধ্যে, আরেকটা আছে নিয়নের মধ্যে। আমি দেখি, ওকে, এই যে এটা হলো ব্ল্যাক নিয়নের মধ্যে। এই গ্রাফিক্সটা অনেক বেশি চলে, কারণ ব্ল্যাক আর নিয়নের মধ্যে যে কোনো গাড়ির সাথে চলে, কোনো গাড়ির ভেদাভেদ নেই। এটা হলো আপনার যে কোনো গাড়ির সাথে ইউনিভার্সাল বলা চলে, সহজ ইউনিভার্সাল। আপনার রিফ্লেক্টিভ কালার তো সবাই ইউজ করে, এভারেজ বাইকারদের খুব পরিচিত কালার রিফ্লেক্টিভ। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি আবার চান যে না আমি একটু এটা খুলে রাখবো, পিছনের স্পয়লারটা এই যে এখানে দেখেন এলিঙ্গি নাট দিয়ে খোলা যাবে। হ্যাঁ, আমরা এলিঙ্গি দিয়ে দেব, আপনি চাইলে এটা খুলে রাখতে পারবেন। খুললে যে খারাপ লাগবে তাও না, নরমাল হেলমেট যেগুলা এই যে এগুলার মতোই আপনার লাগবে। আচ্ছা, দেখতে অনেকটা এরকম দেখা যাবে আর কি। জি আচ্ছা আচ্ছা, নরমাল হেলমেটের মতোই লাগবে। এটা প্রাইস পড়বে 5200 টাকা। 5200 টাকা করে। আচ্ছা, আরেকটা গ্রাফিক্স মনে আছে এটা আমাদের মডুলার। সবাই যারা মডুলার খুঁজছেন তাদের জন্য, গরমের জন্য হাফ ফেজ প্লাস মডুলার নাকি যেটাই বলেন, এটা মডুলার। এটাও আপনার ওয়াশেবল পেডিং, সানভাইজর আছে। এটা হলো ম্যাট মডুলার। যারা ম্যাট মডুলার চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। ওকে, ফুল ব্ল্যাক এর মধ্যে মডুলার যারা দেখতে চান, বা এছাড়াও আমাদের কাছে অনেক মডুলার আছে। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে আপনি নক করলে বাংলাদেশের যত হেলমেট আছে আপনি আমাদের ছবি দিলে আমরা কালেক্ট করে আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর এটা তো স্পয়লার করা আছে 9/11। স্পয়লারটা অনেক সুপার, দেখেন স্পয়লারটার দিকে দেখেন, অনেক অসাম জোস একটা স্পয়লার। আর এটা হলো ব্ল্যাক কালার, আর এটার ইয়ার ভেন্টিলেশনের কোয়ালিটি দেখেন জোস। ও আচ্ছা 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 আচ্ছা, গোল্ডেন কালার বুঝা যায় না, যেটা আসলে একটা ভেন্টিলেশন বা আসলে চোখের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, সোমেন লেখাটাও কিন্তু জোস। হ্যাঁ, সুন্দর করেছে। এর নোজ ইয়ার ভেন্টিলেশন আছে, ব্ল্যাক কালার ভাইজর, জোস একটা হেলমেট। এটার প্রাইস পড়বে হলো 4800 টাকা প্রাইস। বাহার ব্লগের জন্য আপনার 4500 টাকা অনলি। ডিসকাউন্ট তো রয়েছে, ডিসকাউন্ট আসলে আরটু কিছু সম্মান করা হবে, আহামরি না, কিছু সম্মান করা ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আরো একটি চমৎকার একটা গ্রাফিক্স দেখেন, এটা হলো মডুলার। মডুলার কিন্তু দেখতে মনে হচ্ছে কার্বন কার্বন। হ্যাঁ ভাইয়া আইসে বলে এটা কার্বন নাকি, এটাও দেখতে পারেন। এটাও ওয়াশেবল পেডিং। আর আপনার মডুলার হলো গরমকালের জন্য অনেক বেটার। হ্যাঁ, প্রত্যেকটা ওয়াশেবল পেডিং আছে না? আচ্ছা, প্রত্যেকটা ওয়াশেবল। সানভাইজর আছে, সানভাইজর পাওয়া যাবেন। আর ডট সার্টিফাই, এগুলো সম্পূর্ণ ডট সার্টিফাই। আর এটা হলো ট্রিপল এক্সেল, যারা সবথেকে বড় সাইজ মাথা লাগবে তাদের সমস্যা নেই, তাদের জন্য এগুলো अवेलेबल আমাদের কাছে। এগুলো যা দেখছেন এতক্ষণ সবগুলা সাইন আমাদের কাছে अवेलेबल। বা আচ্ছা ভিউয়ার্স, আমি দেখেন এটা কেন আমি কার্বন বললাম, দেখেন ডিজাইনটা দেখেন, তাহলে আপনারা বুঝতে দেখছেন সাইডের ইয়ারে অনেকটা কার্বন কার্বন করে দেওয়া হয়েছে, কার্বন শেপ দেওয়া আছে। আর ইয়ার ভেন্টিলেশনের কোয়ালিটিও অনেক বেটার, এই কারণে অনেক সুপার লাগে হেলমেটটা। আচ্ছা আচ্ছা, মিজান ভাই প্রাইসটা আরেকবার প্লিজ। এটার প্রাইসটা হলো 4500 টাকা। 4500 টাকা। জি, এটা মডেলের 4500 টাকা। অনেক অনেক ধন্যবাদ ভিউয়ার্স। আমরা এতক্ষণ যেটা নিয়ে এত টাইম নিয়ে আমরা অপেক্ষা করছি, সেটাই আমাদের হাতে এখন চলে আসছে জিএসবি। সবথেকে প্রিমিয়াম কালেকশন, বাজার সবথেকে হিট কালেকশন বলতে পারে। স্পয়লার বলেন, কালার বলেন, এটাতে কিন্তু সিরামিক্স করা আছে অলরেডি। আর এটার ইয়ার ভেন্টিলেশন বলেন, আপনার পিনলক 13 ফ্রি আছে এটার সাথে, 60,000 টাকা ইন্স্যুরেন্স আছে। আপনার এটা পেডিং কোয়ালিটি দেখেন, অনেক ভালো পেডিং কোয়ালিটি। আচ্ছা, 60,000 টাকা ইন্স্যুরেন্সও পাচ্ছে না? হ্যাঁ, অফিশিয়ালি ইন্স্যুরেন্স পাচ্ছে, আপনার পিনলক পাচ্ছেন, আপনার 1 বছর কালার গ্যারান্টি পাচ্ছেন। দেন এটাতে সিরামিক্স পুডিং করা, বাংলাদেশে কোনো হেলমেটে সিরামিক্স পুডিং করা হয় নাই, হ্যাঁ এই ফার্স্ট করা হলো ফার্স্ট। আর এটা হলো ইতালিয়ান ব্র্যান্ড, এটাতে নন সার্টিফাইড, কোনো সার্টিফাই লেখা নেই, কিন্তু কিউসি ফার্স্ট। এটা ইতালিয়ান ব্র্যান্ড, যেহেতু ওদের দেশে সার্টিফাই লেখা থাকে না। আর আমাদের দেশে শার্ক হেলমেট যেরকম কোনো সার্টিফাই লেখা থাকে না, এটা তো এরকম লেখা নাই। এটাও ইতালিয়ান ব্র্যান্ড, ইতালিয়ান ব্র্যান্ডে কোনো কিছু লেখা থাকে না, এটা অরিজিনালি ইতালিয়ান থেকে আসা বিএসটির অনুমোদিত হেলমেট। আর এটার মধ্যে আমাদের কাছে কালেকশন পাবেন দুইটা কালার। এটার মধ্যে আমাদের কাছে মানে ম্যাট ব্ল্যাক অথবা গ্লোসি ব্ল্যাক, এই দুইটা পাবেন। এটার প্রাইস পড়বে 9990 টাকা। 9990 টাকা। কিছু কি সম্মান দেওয়া যাবে? কিছু সম্মান দিব বাহার ব্লগ থেকে যদি আসে। আচ্ছা, নাম বলতে হবে, নাম না বললে ডিসকাউন্ট পাওয়া যাবে না, পাশাপাশি সাবস্ক্রাইব করতে হবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর 10 নম্বর ঢাকা। আমাদের ঠিকানা হলো কুরিয়ার সার্ভিসের গলি, আমাদের ফায়ার সার্ভিসের অপোজিটে কুরিয়ার সার্ভিসের গলিতে এসে আমাদের কল দিতে পারেন। আর মিরপুর 10 নম্বর এসে আমাদের একটা কল দিলে আমরা আপনাকে রিসিভ করে আনবো। তার মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা জাস্ট নিয়ে আসবেন। মিরপুর 10 নম্বর এসে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসবেন যে সব খোলা আছে কিনা। আর আমাদের 8টা থেকে রাত 10টা পর্যন্ত সবটা খোলা আছে। যে কোনো প্রোডাক্ট লাগলে আপনি স্ক্রিনের নাম্বারে অর্ডার করতে পারেন ঢাকার বাইরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।